রায়াজ টাইগার কি করে? চিকেন কি করে? এদিকে তাকাও। ক্যাট কি করে? তারপর হর্স কি করে? এ পাশে তাকাও। তারপর লায়ন কি করে? এদিকে তাকাই বলো। ক্যাট ওলফ কি করে বলো? ওলফ কি করে? আয়াজ হাম্বা কি করে? কাউ কি করে? এ পাশে তাকাও। এ পাশে তাকাও। শিপ করে ব্যাঁ বলে। শিপ ব্যাঁ বলে। শিপ বলে। ওটা শিপ কাউ বলে। কি করে? কাউ হাম্বা হাম্বা হাম্বা। আয়াজ এ পাশে তাকাও। তারপর বলো তো র‍্যাবিট কি করে? র‍্যাবিট কি করে? করে খাবার খায়। খাবার খায়। হ্যাঁ র‍্যাবিট খাবার খায়। আর ককরোচ কি করে? এরকম করে কিরকম করে দেখা তো। এরকম ক্র্যাব কি করে? ক্র্যাব তো এটা নাচবে, নাচো সুন্দর করে।